হ্যালো ইউটিউবার্স, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আসলে আমার খুবই ফেভারিট একটা কাস্টমাইজেশন আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে একটা নরমাল সিপিইউকে কীভাবে ওয়াল মাউন্ট গেমিং সিপিইউতে রূপান্তরিত করা যায়, এবং সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এইটা আসলে কীভাবে করতে হয় সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখছেন SamJohn99, আর আমি স্যাম পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে। প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। তো ফ্রেন্ডস, আসলে আমি এই ওয়াল মাউন্ট পিসি তৈরি করার জন্য প্রথমত যে ফ্রেমটা তৈরি করেছি এটা হচ্ছে হার্ডবোর্ড এবং প্লাস্টিক বোর্ড অর্থাৎ পিভিসি বোর্ড, এই দুইটা জিনিস দিয়ে একটা ফ্রেমের মতো তৈরি করে নিয়েছি। এবং পুরো ফ্রেমের দুইটি বোর্ডকে আমি স্ক্রু দ্বারা চারপাশে আটকিয়ে দিয়েছি, সবখানে স্ক্রু দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। ফ্রেমের ভিতরে কিছু জায়গা রেখেছি যেখানে আমি মাদারবোর্ডটাকে বসিয়ে দিয়েছি স্ক্রুর সাহায্যে, এবং উপরের দিকে আমি বসিয়ে দিয়েছি আমার পাওয়ার সাপ্লাই যেটা রয়েছে সেটা। আর এইটার পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, হার্ড ডিস্কটাও আমি পাশে এভাবে এই একই প্রসেসে আসলে বসিয়ে দিয়েছি। ডিজাইনটা আরেকটু প্রিমিয়াম করার জন্য এখানে এইচপি ব্র্যান্ডিং করেছি। নিচে রয়েছে পাওয়ার অন অফ সুইচ, তার উপরে রয়েছে রিসেট সুইচ, এর উপরে রেখেছি ইন্ডিকেটর লাইটগুলো, দুইটা লাইট রয়েছে এখানে। এই জায়গাটায় আমি রেখেছি ইউএসবি পোর্ট এবং মাইক্রোফোন ইনপুট পোর্ট। আর এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইট হচ্ছে গিয়ে জাস্ট ডেকোরেশনের জন্য। আর এই মাদারবোর্ড, তারপর হচ্ছে গিয়ে পাওয়ার সাপ্লাই, এগুলোর পাশে যে ফাঁকা জায়গা রয়েছে ওখানে আমি এলইডি স্ট্রিপ লাইট যেগুলো সেগুলো লাগিয়ে দিয়েছি যাতে দেখতে এটা আরও সুন্দর লাগে। আর অবশ্যই এটা আসলে সুন্দর লাগছে। আর এই পিসির যত কানেকশন ওয়্যারিং রয়েছে সব আমি এই একটা তারের ভিতর দিয়ে, একটা পাইপের ভিতর দিয়ে আসলে নিয়েছি, এবং সেটা একটা চলে গেছে ডিসপ্লেতে, মনিটরে, আর অন্যগুলো পাওয়ার সাপ্লাইয়ের জন্য। আর ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে আমার ইন্টারনেট কেবল লাইন। আমি জানি না আসলে পিসির এমন ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে কি না, তবে এটাতে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে গিয়ে পিসি অনেক ঠান্ডা থাকে, যে কারণে পিসিতে একটু ওভারলোড ক্রিয়েট করা যায়, এবং এটা বেশ ভালো লোড নিতে সক্ষম। এবং ডিজাইনটা অনেক ইউনিক হওয়াতে আর আপনার কাছে হয়তো বা ভালো লাগতেও পারে। আমার কাছে আসলে বেসিক্যালি এর ইউনিক ডিজাইনের জন্যই ভালো লাগে, এবং পিসির উপরে হ্যাঙ্গিং করার ব্যাপারটার জন্যই আমার কাছে মূলত আসলে এটা ভালো লাগছে। বাইরের কিছু গেমিং পিসি এরকম পাওয়া যায় যেগুলো ওয়াল মাউন্ট, যেগুলো দেখতে আসলে খুবই সুন্দর। আর এমন ধরনের সমস্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানান। থ্যাংক ইউ। Subscribe my channel for more videos and click the bell button.